কটাবে সাইডে ওঠেন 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 চলে গেলাম ভাই তুই কি কি শুরু করলি কি তারপর
2 টাকা ইনকাম হলো সেটা কিন্তু টাকা, কিন্তু আমাকে যে আমার যে পরিবেশ হয়েছে, আমার মানে বিষ খাবো খাবো তো যাচ্ছে না আমার। হ্যাঁ হ্যাঁ আপনার এই যে সময় যাচ্ছে আমার মাথা খারাপ, কাজে এরকম বলছে এই ব্যাপার। হ্যাঁ বলেন তার কাছে যে দেখো আমি বাপের বাড়িতে যাচ্ছি না এই ব্যাপারে, ঠিক আছে দেখতেছি না। এদিকে 120 চলে কাতা দেখা যাবে 6 মাস।
পালসার কিনে এলো না জায়গায় লোক গড়গড় বাজার রাস্তাটা ভালো ছিল তাই রাস্তাটা নষ্ট হয়ে গেছে। জীবনে যাতে যার আগে ভারতটা ধরতে পারে হ্যাঁ
না, বাদল উঠে গেল আমার, খুলি ফেলেছে এই কারণে। হ্যাঁ তাহলে 44 কেজি জিনিস আসবে না, 44 কেজি না, আপনার তো মারলে মানে আপনার তো মারলে তাহলে আপনারা পার করতে
জায়গায় আছিস? কত সময় লাগবে? গাড়ি কর পালসার কিনেছিস না আবার? দিবেলে তো গেল আমি আসানপুর বাজার আসলাম কেবল।